হচ্ছে আমরা সাপ্লাইটা দিচ্ছি। ওয়াশিং মেশিন হচ্ছে E4110। এখন আমরা হচ্ছে ডিউটি সাইকেল যদি চেঞ্জ করি, আমরা হচ্ছে একটু বেশি রাখছি, 96%। এরপরে আমরা এখানে 4টা পুশ বাটন ইউজ করছি ওপরের দিকে, আর নিচে হচ্ছে দুইটা। সো আমরা এখানে ফার্স্টের পুশ বাটনটা এখন পুশ করব। আচ্ছা, এখানে হচ্ছে ওয়াটার ফিল হচ্ছে। সেকেন্ডে হচ্ছে ডিটারজেন্ট অ্যাড করার জন্য চাচ্ছে, রেডি ফর দ্য সকিং। ডিটারজেন্ট অ্যাড করলাম, করার পরে হচ্ছে সকিং হচ্ছে। এখানে 2 সেকেন্ড করে 4 বার খুলবে। এখন 3 ফর হচ্ছে স্লো ওয়াশ অ্যান্ড 4 ফর হচ্ছে ফাস্ট ওয়াশ। যদি আমরা হচ্ছে স্লো ওয়াশ করতে যাই, এখন যদি ফাস্ট ওয়াশ করতে চাই, এটাও সেম 4 সেকেন্ড করে 2 বার, রিভার্স অ্যান্ড ফরওয়ার্ড। এখন হচ্ছে ড্রেইন দা ওয়াটার। ওয়াটার ড্রেনের জন্য আমরা হচ্ছে কি 3 সেকেন্ড। এখন ওয়াটার ড্রাইং এর জন্য আমরা 7 সেকেন্ড করে একই দিকে রোটেট করব। এখন যদি আমার হচ্ছে PWM সিগন্যাল আরো কমিয়ে দিই, 80% যদি রাখি, তাহলে আমি যদি মাঝখানে একটা বাটন প্রেস করি, সোকিং এর জন্য হচ্ছে কম্পারেটিভলি কম স্পিডে হচ্ছে ঘুরবে।